পৃথিবীতে ফুল হচ্ছে ভালোবাসা ও শুদ্ধতার প্রতীক। আর ফুল পছন্দ করে না এমন মানুষ দুনিয়াতে খুব কমই পাওয়া যাবে। আর বিশেষ করে আমি তো ফুলের পাগল। মানে যখন যেখানে যাই, হাতের নাগালে যে গাছটা পাই না কেন নিয়ে আসি, কারণ ফুল দেখলে মনটা খুব ভালো হয়ে যায়। অনেক দামি দামি গিফটেও শান্তি পাওয়া যায় না, কিন্তু একটা 5 টাকার গোলাপেও অনেক শান্তি পাওয়া যায়। তাই যখনই আপনার মন খারাপ থাকবে, কিছুক্ষণ ফুলের দিকে চেয়ে থাকবে,